আচ্ছা, সো আমি এখন একটা আনবক্স করবো, যদি এটা একটু খোলা হয়ে গেছে। সো দিস ইজ আ 24 hour কমব্যাট রেশন প্যাক। বেসিক্যালি আমাদের ইউএন মিশনে আর্মিরা যখন যায় তখন হচ্ছে আমার একটা আর্মি ফ্রেন্ড আমাকে এটা গিফট করছে। সো এরকম একটা 24 hour সার্ভাইভাল কিট থাকে বিভিন্ন ইউএন মিশনে। সো এখানে কি কি আছে আমরা আগে দেখি। এটা হচ্ছে হালাল, অফকোর্স, আই থিঙ্ক ফর মুসলিমস। মেনু হচ্ছে ব্রেকফাস্টে লেখা সিরিয়াল বার, পিনাট সামথিং, নাটস অ্যান্ড রিজনস। লাঞ্চে ভেজি কুশারি, সল্টি বিস্কিট, ইনস্ট্যান্ট ভেজিটেবল স্যুপ, কেক। ডিনারে চিকেন বলগনি, সল্টি বিস্কিটস, অরেঞ্জ অ্যান্ড আলমন্ড বার। সেই টোটাল পুরো একদিনের খাওয়া। এবং কি কি আছে জিনিসটা দেখতে বেশ ইন্টারেস্টিং। রে বাপরে, ওখানে তো অনেক কিছু। এটা 1 বছর পর মনে হয় আনবক্স করলাম। এটা হচ্ছে সিরিয়াল বার, গাইস, দিস ইজ আ সিরিয়াল বার। এটা হচ্ছে নাটস অ্যান্ড রেজেন্স। দিস ইজ আ সল্টি বিস্কিট, সিনামন কেক। উফ, এটা হচ্ছে প্রিপেয়ার্ড মিল, স্টেরলাইজ প্রোডাক্ট। আমরা কোনো হাইকিং টাইকিং গেলে এটা কাজে লাগবে। সুইট বিস্কিট, সুগার, এটা আমার দরকার নাই। হট সস, চিলি পাউডার, ময়েস্ট ওয়েবস হচ্ছে ওয়াইপস, এটা হচ্ছে টিস্যু টাইপের। এটাও চিনি। এটা হচ্ছে পিনাট বাটার। এরকম কেন পিনাট বাটার? এটা মনে হয় গুঁড়া করা আর কি। ও, চামচও আছে নাই। এটা হচ্ছে টিস্যু পেপার। এটা হচ্ছে ভিগান প্রোটিন শেক, স্ট্রবেরি ফ্লেভার। এটা আজকে জিমে খাবো। তারপর এটা হচ্ছে আইসোটনিক ড্রিঙ্ক, মানে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক আর কি, ভিটামিন মিনারেল ড্রিঙ্ক, ম্যাঙ্গো ফ্লেভার। সুইট বিস্কিট, ফ্রুট অ্যান্ড প্রোটিন মিক্স, ইট লুকস লাইক আ জুস। তারপর এটা হচ্ছে পিনাট বাটার আর একটা কফিও আছে। সুগার, এত সুগার! আই থিঙ্ক ওই বারে গেলে সুগার লাগে বেশি। হামাস, এটাও অনেক মজার হবে। ব্ল্যাক টি, সুগার। হোয়াট আর দিস? দিস আর সলিড ফুয়েল ট্যাবলেট। হ্যাঁ, এই ট্যাবলেটের কাজটা কি? এটা মনে হয় ও ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেট। এগুলা দিয়ে ওয়াটার পিউরিফাই করা যায় আর কি, বাদে ওয়াটার পিউরিফাই করে খাওয়া যাবে। এটা আরেকটা প্রিপেয়ার্ড মিল, ভেজিটেবল স্যুপ, দেন ব্ল্যাক টি, দেন দিস ইজ অরেঞ্জ অ্যান্ড আলমন্ড বার, দেন দিস ইজ আ স্কিম মিল্ক পাউডার। তারপর এটা হচ্ছে আরেকটা স্কিম মিল্ক পাউডার, পিয়ারমিন্ট চুইং গাম, আর soap pad. Okay, guys, and this is paper, and these are some plastic. So this is the whole kit. যেটা 24 ঘন্টার একটা রেশন প্যাক, কিন্তু আমি এটাই বুঝতেছি না এটা কি 24 ঘন্টা না 1 সপ্তাহের এত খাবার। না, আসলে ওয়ারে গেলে 24 ঘন্টার জন্য ঠিক আছে। সো দিস ওয়াজ মাই আনবক্সিং অফ আ 24 hour কমব্যাট রেশন প্যাক। আমার অনেক কিউরিয়াসিটি ছিল, আমার অফিসের সবার কিউরিয়াসিটি ছিল, এবং ওরা এই কিউরিয়াসিটির কারণে ছিঁড়ে চুরি করে খেয়েও ফেলছে আমি যখন দেশে ছিলাম না। সো আমি এখন খুললাম। আই হোপ আমি কিছু কিছু জিনিস শেয়ার করবো, বাকি আমি সব নিজে খাবো। ওকে, থ্যাংক ইউ।